থাকো, নিজের কর্মটাই আসল। আলাদিনের প্রদীপ পাবে না কেউ, পাবে শুধু পরিশ্রমের ফসল। বড়লোকের সন্তানের চেয়ে মধ্যবিত্ত সন্তানেরা বাস্তবতা বেশি খুঁজে, সফল হওয়ার পথটা মরিয়া হয়ে খুঁজে। মধ্যবিত্ত তুমি, বাস্তবতা সামলানো তোমার কাছে নতুন কিছু নয়। সফল হওয়ার প্রচন্ড ইচ্ছা শক্তি থাকলে হবে না তোমার পরাজয়। চেষ্টার বিন্দু মাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। তোমার সাহস যদি থাকে বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সেও কতজন সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো। তোমার সাহস থাকলে তুমিও সফল হবে, এটা মনে রেখো। জীবন নামের রেলগাড়িটা থেমে যাওয়ার পর সবার জন্যই বরাদ্দ ওই 3.5 হাত ঘর। কিসের জন্য ছুটলাম আমি, কি নিয়ে দিলাম পারি, অহংকার আমার চূর্ণ হলো, করলাম আহাজারি। দিন দুনিয়ার মালিক খুদা, সবকিছুই তার। পকেট শূন্য কাপড়ে কিন্তু ফিরতে হবে সবার। সফলতা দেখার আগেই বাবা নিল বিদায়, না জানি এই কষ্টটা কত সন্তানকে কাঁদায়। আঙুলে আগুন রেখে থাকতাম যেন হারিয়ে না যাই ফিরে। একবার যদি চলে যাই বাবা কি আসবে ফিরে? বাবা তুমি ভালো থেকো করি প্রার্থনা, প্রতিটি সন্তানের কাছে বাবা করেছে ইতিহাস রচনা। পরে যদি পরিচিত কেউ ফোন করে বুঝে নিও দরকারটা তার। স্বার্থ হাসিলের জন্য বারবার ফোন করা মানুষগুলাও খোঁজ নেবে না আর। ভালো মন্দ জিজ্ঞাসা করা এটা আসল উদ্দেশ্য নয়। প্রয়োজনে যাকে পাশে পাওনি সেও স্বার্থের জন্য কথা কয়। প্রয়োজনে খুঁজে যারা, খুঁজে লাভ নাই। আমার দুঃসময় দেখেছি কে কে পাশে ছিল ভাই। টাকা ধার না দিলে জানতেই পারতাম না চেষ্টা কত প্রকার। প্রতিশ্রুতি যে ভঙ্গ করবে কিভাবে করবে তার উপকার। মন মানসিকতা ভালো এটা বুঝে গেলে দুঃখ কষ্টের গল্প শুনিয়ে টাকা চাইবে ধার। কে ভালো কে মন্দ এটা না বুঝলে ভুল করবে বারংবার। কিছু মানুষের স্বভাবের কারণে অভাব কাটে না, ভাগ্যকে দোষারোপ করে। এমন মানুষদের কাছ থেকে থাকিও তুমি 100 হাত দূরে। দাঁড়ানোর আগেই সংসারের দায়িত্বটা কাঁধে আসলো যখন। ছোট থাকতে বুঝিনি মধ্যবিত্ত ছেলের জীবনটাই এমন। নিজের টাকায় নিজের বাড়িটাও বানাতে হবে। মধ্যবিত্ত ছেলেটা জানে না আদৌ কি সফলতা ধরা দিবে। প্রিয় মানুষটাও ছেড়ে যায়, অর্থশূন্য মানুষের কি দিব বিবরণ। সময় চিনিয়ে দিয়েছে কত মিথ্যে মুখোশের আবরণ। জবাব মুখে দিব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছ যারা, বুঝাবো কথার কত ব্যথা। সবার কথাই স্মরণ আছে, কিছুই বলি নাই। সময় সুযোগ পেলে হিসাবটা বুঝিয়ে দিতে চাই। কষ্টগুলো জমা রেখেছি কাউকে বলি নাই। আমার আমিটাকে নিয়ে আজ স্বপ্ন দেখে যাই। তার ফুল এমনি এমনি কি ফুটে, না লাগালে বৃক্ষ। সময় যে নষ্ট করবে তার চিরকালই থাকবে দুঃখ। তোমার তুমিটাকে আর কেউ বুঝবে না যতটা তুমি বুঝো। অন্যের মতো করে তাহলে কেন নিজের সফলতাকে খুঁজো। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকানোর সাধ্য নাই কারো। কি আছে কি নেই এবার থেকে এসব অজুহাত ছাড়ো। সম্পদ কম ছিল বলে যে আত্মীয়রা করতো অবহেলা, সফলতার সাগর থেকে তাদের জন্য কুড়িয়ে আনবো মুক্তোর মালা। অভাবী সংসার ছিল বাবার, টাকা ধার চাইবে এই ভয়ে আত্মীয়রা যোগাযোগ রাখতো না তেমন। টাকা ছাড়া সব আত্মীয়রাই কি এমন? হতে চাই এতটা বড় যতটা বড় হলে আত্মীয়দের উপকার করতে পারবো। নিজের সর্বোচ্চ দিয়েই নিজেকে গড়বো। পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের সবাইকে খুশি করতে গিয়ে। নিজের কষ্টগুলো চুপচাপ দিনের পর দিন যায় সয়ে। পরিবারের জন্য পুরুষ গাধার মতো খাটে, হাজার হাজার প্রমাণ পাবে তাকালে রাস্তাঘাটে। নারী তুমি শান্তি দিও, পুরুষ বাড়ি ফিরবে যখন। হারানোর পর তোমার কান্না পৌঁছাবে না তখন। প্রবাসীর চোখের পানির মূল্য প্রবাসী ছাড়া কেউ কি বুঝে? টাকার মেশিনটারে স্বার্থ ছাড়া কখনো কেউ কি খুঁজে? ডলার কামাতে গিয়ে প্রবাসীর বাড়ি ফেরার টাকাটাও থাকে না সাথে। স্বপ্ন পূরণের জন্য দূর প্রবাসে গিয়ে প্রতি রাতেই কাঁদে। কান্নারা থেমে যায়, আপন জনরাও হয় পর। বাস্তবতা খুব কঠিন, কাছের মানুষরাও হয় স্বার্থপর। বহু আছে, বড় মনের মানুষ সংখ্যাই খুব কম। অর্থ সম্পদ থাকলে দান খয়রাত করিও, কাজে লাগে ফুরাবে যখন দম। রাজা বাদশা ফকির মিসকিন সবাই পরবে সাদা পোশাক, কোনো ব্যবধান নাই। অহংকার আর দম্ভ ভেঙে চুরমার হবে। মরার পরে দুনিয়ার কোনো কিছুরই আর
কাজে আসবে না ভাই। বিপদে পড়ে টাকা ধার চেয়ে চিনেছি কাছের মানুষজন ছিল যারা, দরকার লাগলে আমি দিব বলা মানুষরাই করেছে দিশেহারা। বিপদে আপদে যাদের পাশে থাকার কথা তারাই তো গেছে পাশ কাটিয়ে, অথচ তাদের বিপদে কখনোই থাকিনি হাত গুটিয়ে। দুঃসময়ে কাউকে পাবো না এটা মেনে নিয়েছি, সৃষ্টিকর্তার কাছে সবকিছুরই তো সমাধান পেয়েছি। বন্ধুর মতো বন্ধু একজনই থাকে, শত কিছু হওয়ার পরেও বন্ধুত্বটা মনে রাখে। সুখে দুঃখে বিপদে আপদে বন্ধুটা পাশে, নিঃস্বার্থহীন ভাবে একটা বন্ধু থাকে যে অনেক ভালোবাসে। বহু বছর কেটে গেল বন্ধুত্বটা আছে, ভবিষ্যতেও থাকুক এটাই চাই। বন্ধু তুই শুধু বন্ধু না, আমার খুব কাছের একটা ভাই। বাড়িতে ভাই গেলে বোন কতটা খুশি হয়, বাপের অবর্তমানে ভাইয়ের বাড়িতে গেলে ভাইকেও পর মনে হয়। ভাই বোনের সম্পর্কটা স্বার্থহীন, ফাটল ধরার কথা ছিল না। বাপ মরে যাওয়ার পর বাপের বাড়ি আর বাপের বাড়ি মনে হলো না। একই মায়ের গর্ভে ছিল ছিল রক্তের পরিচয়, হঠাৎ কেউ এসে ভেঙে দেয়, এমনটা কেন হয়? আমার বন্ধু যদি আমার শত্রুর বন্ধু হয়, এমন সঙ্গ করব দেখ। দুমুখো সাধ্যের সাথে চলা বাদ দিয়েছি, অনেক বন্ধুই হয়ে গেছে সাবেক। কুপথে ডেকেছে নেশা নারী আর জুয়ার জন্য করেছে ব্রেন ওয়াশ। বছর কয়েক পরে বন্ধুর পরিবারে বন্ধু নিজেই ডেকেছে সর্বনাশ। ব্যক্তিত্ব আর চরিত্র গঠনে ভালো বন্ধুর বিকল্প নাই, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করে আজকাল অনেক ছেলে পেয়েই নেশা পানি খায়। কোনো বাবা মাই বৃদ্ধাশ্রমে থাকতো না, সন্তান যদি রাখিত স্মরণ। বউ সংসার বাচ্চা কাচ্চা সব সামলাচ্ছে, বাবা মার মুখে দুমুঠো ভাত দিতে গিয়ে যতটা নাটকীয় সংলাপ। বাবা মার শেষ না আর মিথ্যে বিলাপ। অসুস্থ হলে বাবা মার জন্য আঙুর আপেল এনে কি হবে, খেতে কি পারবে? বৃদ্ধ বাবা মা শেষ বয়সে কেন জীবন যুদ্ধের সাথে লড়বে? কুয়াশা বেজে সকাল শেষ হতো না, সূর্য যদি না দিত কিরণ। কোনো বাবা মাই বৃদ্ধাশ্রমে থাকতো না, সন্তান যদি রাখিত স্মরণ। বউ সংসার বাচ্চা কাচ্চা সব সামলাচ্ছে, বাবা মার মুখে দুমুঠো ভাত দিতে গিয়েই যতটা নাটকীয় সংলাপ। বাবা মার শেষ বিদায়ে তাহলে সন্তানের মায়া কান্না আর মিথ্যে বিলাপ। অসুস্থ হলে বাবা মার জন্য আঙুর আপেল এনে কি হবে, খেতে কি পারবে? বৃদ্ধ বাবা মা শেষ বয়সে কেন জীবন যুদ্ধের সাথে লড়বে? সিংহের মতো দেখতে অথচ গাধার মতো খাটে, রোদে পুড়ে ঝলসে যায় ফসল ফলায় মাঠে। সংসারের গানি টানতে টানতে পুরুষের স্বপ্নগুলো যায় মরে, চাওয়া পাওয়া সব বিসর্জন দিয়ে বাজারের ব্যাগ ভর্তি করে। পুরুষ বাড়ি ফিরে একটু শান্তি পাওয়ার আশায়, শান্তির মা মরে গেছে, শান্তি নাই অধিকাংশ বাসায়। চলে যাচ্ছে থেমে নেই কেউ, যার জন্য থেমেছিলাম ভালো থাকুক সেও। দূরের মানুষ হয়ে আছি মন সে তো বুঝে না, মনের মানুষ সুখের সন্ধান করে বিষাদে যাতনা। বীরের মধ্যে লুকিয়ে রাখি আমার আমিটাকে, প্রিয় মানুষটাও কষ্ট পাবে মন ভাঙার অপরাধে। দুর্বলের উপর সবল করে অত্যাচার, আগের দিন বাগে খেয়েছে কে করবে কারো বিচার? ভালো মন্দ ন্যায় নাই বুঝে সবাই মানে কজন, রক্তের সম্পর্কেও ফাটল ধরে ভুল বুঝে আত্মীয় স্বজন। মধ্যবিত্ত বাবার ছেলে আমি, অনেক স্বপ্নই হয়নি পূরণ। এমন কিছু করতে চাই দূরের আত্মীয় যেন করে স্মরণ। প্রাসাদে পরিত্যক্ত হয়ে পড়ে আছে সবকিছু, আর কোনোদিনও কেউ করবে না এই রাজার কাছে মাথা নিচু। মহাকাল কেড়ে নিয়েছে রাজার রাজত্ব, ছিনিয়ে নিয়েছে ক্ষমতা, এসব দেখেও শিক্ষা নিল না লাখো কোটি জনতা। অর্থ সম্পদ বাড়ি গাড়ি নিজের বলে যা করছে দাবি, নিছক বোকামি মাত্র। তোমার আমার 3.5 হাতেই হবে কিন্তু সমাপ্ত। অন্যের ভালো দেখে নিজের কেন জ্বলবে, হিংসা আর বিদ্বেষ আর কতকাল চলবে? আশেপাশের মানুষের সাথেই কেন এত প্রতিযোগিতা? বিপদে পড়লে প্রতিবেশীদেরই তো ছিল পাশে থাকার কথা। হিংসুকের শান্তি নাই মনে, জলে পুড়ে মরছে প্রতিক্ষণ। বহু হিংসুকের অধপতন দেখেছি, দেখেছি ভয়ানক পরিবর্তন। লোহার আঘাতে ভেঙেছে পাথর, কথার আঘাতে মন। প্রতিষ্ঠিত ছিলাম না বলে ছেড়ে গিয়েছে প্রিয়জন। দূর থেকেও হয়তো শুনবে হৃদয় ভাঙার গর্জন। আফসোসের কারণ হতে চাই এতটুকুই ছিল অর্জন। যার জন্য ছেড়েছে আমায়
তার থেকে হতে হবে বড়। আমার সফলতাই কষ্ট হোক চারো। আদরের ছেলেটা প্রবাসে, দূর থেকে বোবা কান্না মায়ের কানে ভেসে আসে। মায়ের শেষ বিদায় হয়তো ছেলের সাথে হবে না দেখা, প্রবাসীর মেনে নিতেই হবে নিয়তিতে যা আছে লেখা। প্রবাসী জাতির শ্রেষ্ঠ সন্তান, কৃতজ্ঞতা প্রকাশ করার বাসা। প্রবাসীকে বাংলাদেশের পক্ষ থেকে স্যালুট জানাই। আদরের ছেলেটা প্রবাসে, দূর থেকে বোবা কান্না মায়ের কানে ভেসে আসে। মায়ের শেষ বিদায় হয়তো ছেলের সাথে হবে না দেখা, প্রবাসীর মেনে নিতেই হবে নিয়তিতে যা আছে লেখা। প্রবাসী জাতির শ্রেষ্ঠ সন্তান, কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা জানা নাই। প্রতিটি প্রবাসীকে বাংলাদেশের পক্ষ থেকে স্যালুট জানাই।